শুনেছি অভিশাপ নাকি কাজে লাগে। তাহলে আমিও তোমাকে অভিশাপ দিলাম। চির সুখী হও তুমি তোমার নতুন জীবনে। পুরোপুরি ভুলিয়ে দাও তোমার মন থেকে আমাকে। আমি চাই তুমি হাসো, এমনভাবে হাসো যেন কোনো কালে আমার কান্নার শব্দও তোমার কানে না আসে। তোমার দিনগুলো হোক গোছানো, রাতগুলো হোক নিশ্চিন্ত, আর ভবিষ্যৎটা হোক পরিকল্পনার মতো নিখুঁত, যেখানে আমার নামটা থাকবে না কোনো পাতায়, কোনো কথোপকথনে, কোনো দীর্ঘশ্বাসে। আমি চাই তুমি ভালো থাকো, এই চাওয়াটাই আমার শেষ ভালোবাসা। আমার স্মৃতিগুলোকে তুমি এমনভাবে সরিয়ে দাও যেন কেউ আর তোমার বর্তমানের পথে বাধা না হয়। আমার বলা কথাগুলো ভুলে যাও, আমার নীরব অপেক্ষাগুলো মুছে দাও। আমার ভালোবাসাটাকে ভুল প্রমাণ করেও যদি তোমার শান্তি আসে তবে তাই হোক। তোমার আমার দূরত্ব যখন তোমাকে কেউ জিজ্ঞেস করবে তোমাকে সবচেয়ে বেশি কে ভালোবেসেছে, তখন তোমার আমার কথাই মনে পড়বে। তুমি মিলিয়ে নিও, তখন হয়তো মিথ্যে করে জীবনসঙ্গীর কথাই বলবে, কিন্তু মনে পড়বে আমার থেকে বেশি কেউ তোমাকে ভালোবাসেনি, কেউ বাঁচতেও পারবে না। তখন তোমার আমার দূরত্ব পৃথিবী আর দশম নক্ষত্রের সমান। জানো, এখন বুঝতে পারি স্রষ্টার ওপর ভরসা রাখা আর যা আছে তাতেই শান্তি খুঁজে পাওয়ার নামই জীবন। বুঝতে শুরু করেছি সব কিছু মনের মতো না হলেও জীবনটা সুন্দর হতে পারে। অভিযোগ করা কমিয়ে যখন চারপাশে ছোট ছোট সুখগুলো দেখতে শুরু করলাম, মনটা তখন অনেকটা হালকা হতে শুরু করলো, নিজেকে ভালো লাগতে শুরু করলো। শুরু হলো এক নতুন পথ চলা, নিজেকে ভালো রাখার। পাওয়ার সম্ভাবনা নেই এমন স্বপ্নগুলোকে ছেড়ে আসার, পরিস্থিতির সাথে নিজেকে মানিয়ে নেওয়ার, অনুভূতিকে নিয়ন্ত্রণ করার। অবশেষে এখন জীবনটা কিছুটা ভালো লাগতে শুরু করেছে। জীবনের এই মোড় পর্যন্ত আসতে আমার অনেকটা সময় লেগে গেছে। আমি না কখনোই আমার জীবন থেকে আমার প্রিয় মানুষগুলোকে যেতে দিতে চাইতাম না, যাদেরকে নিজের সব কিছু মনে করতাম, যাদের ছাড়া আমার এ জীবন কল্পনা করাই কঠিন ছিল। কিন্তু একটা সময় পরে অনুধাবন করলাম এমনটা শুধু আমি একাই অনুভব করি। তাদের জীবনে আমার বিশেষ কোনো গুরুত্ব নেই, আমি তাদের জীবনে অন্যদের মতোই সাধারণ। এক আকাশ পরিমাণ অভিমান নিয়ে তাদের সাথে দেখা করা, খোঁজ নেওয়া বন্ধ করে দিলাম। আশ্চর্যের বিষয়, দিনের পর দিন, রাতের পর রাত, মাসের পর মাস, এমনকি বছর পার হতে চলল, অথচ আমার কথা তাদের মনেই পড়ল না। বিচ্ছেদের এতগুলো দিন পেরিয়ে যাওয়ার পরেও আমি তোমাকে আমার মন থেকে মুছে ফেলতে পারলাম না। একসাথে বসে ঘন্টার পর ঘন্টা হাতে হাত রেখে যে স্বপ্নগুলো আমরা দেখেছিলাম, সেই স্বপ্নগুলো আর জায়গাটা রয়ে গেছে, শুধু তুমিই নেই। বন্ধুদের সাথে কথা বলতে বলতে হঠাৎ তোমার নামটা উঠলেই সবাই অপরাধীর মতো আমার দিকে তাকিয়ে থাকে। আমি আবার পরিস্থিতি স্বাভাবিক করে বলি, আরে সে তো অতীত, কোনো ব্যাপার না। কিন্তু কি করে বোঝাই আমার সেই অতীত আমায় প্রতিটা রাত তার স্মৃতিতে ভাসিয়ে রাখে। সব কিছু থাকার পরেও কোথাও না কোথাও তার শূন্যতা আমায় ঘিরে থাকে। সময় বয়ে যাওয়ার সাথে সাথে মানুষ পাল্টে যায়, পরিস্থিতি বদলে যায়, কিন্তু একসাথে দেখা স্বপ্নগুলো অপূর্ণতার আধারে চিরকাল ভেসে বেড়ায়। নিজেকে ধ্বংস করে হলেও তোমাকে শেষ পর্যন্ত মনে রাখবো, তা না হলে আমার ভালোবাসার বদনাম হয়ে যাবে। তবে ধরে নিতে পারো এটা আমার একটা দুর্বলতা,
কারণ চাইলেও তোমাকে ভুলে যাওয়া সম্ভব না। যদি আর কোনো দিনও আমার কথা না মনে পড়ে তোমার, দুঃখ নেই, সব অনুভূতি তো স্মৃতিতে বাধা পড়ে না। কিছু ভালোবাসা থাকে আকাশের নক্ষত্রের মতো, দেখা যায় না সব সময়, তবু নিভে যায় না কখনো। তুমিও ঠিক সেই মানুষ যাকে ভোলা অসম্ভব।